হ্যালো ফ্রেন্ডস, এটা মানো বা না মানো, তোমরা ধরো এলে খুব সুন্দর একটা জায়গায়, কালিম্পংয়ে এসছি, দারুণ জায়গা জানোই সবাই, কিন্তু থাকলে খুব খারাপ একটা জায়গায়, তাহলে কিন্তু মানে সব কিছু সম্পূর্ণ হয় না। আমার তো মনে হয় অনেকেই চলে আসবে এখন খোঁজ পেয়ে গেলে। আর এত সুন্দর ঘর দেখালাম, দেখিয়ে দিলাম সব, তো মনে হয় অনেক উপকারী হলো, তাই না তোমাদের জন্য? ওই যে তিস্তা নদী। আমরা ওয়েদারটাও খুব ভালো পেয়েছি বলো, মানে কোনো কথা হবে না ওয়েদারের। বৃষ্টিও দেখে নিয়েছি, রোদও দেখে নিয়েছি, আমাদের লাগেজ রেডি, এবার আমরা জাস্ট বেরোলেই হয়। We want to honor you with our traditional scarves. But when there's no hope hiding, no chance concealing what deep down I felt for you. Oh, I regret for losing the one who loved me. মানে যাওয়ার সময় আবার একটা নতুন আনন্দ, মানে যেতে মনে হয় মন চাইছে না। তো তোমাদের একটু আমি শোনাবো, সুন্দর গিটারিস্ট একজন এখানে আছে, তার গিটার আমিও শুনবো। হ্যাঁ, অভিকেশের ছোট ভাই। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you but I can't control the pain. If you're sticking by my side maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need. এখনো ওএনজিবি পৌঁছতে আমাদের 2-3 ঘন্টা লাগবে, তো রাস্তায় আমরা একটু লাঞ্চ করে নেবো, সেটা দেখা যাক 2টো নাগাদ করতে হবে। এখনো যাচ্ছি, মনে হচ্ছে সমতলের দিকে যাচ্ছি, কারণ তিস্তা নদী বাদিকে একদম মানে নদীর সমতল দিয়ে যাচ্ছি, মানে মোটামুটি সমতলে চলে এসেছি, একবার উঠছি একবার নামছি এরকম ভাবে আর কি চলছে আমাদের। গলাটা বসে গেছে, চলছে আমাদের গাড়ি। আমরা চলে এসেছি লাঞ্চ করতে, দেখি ভাত না কি ফ্রাইড রাইস কি খাওয়া যায়। অনেকক্ষণ গাড়ি চললে একটু রেস্টও লাগে, তার জন্য তাতেই নামলাম, দুটোর আগে নেমে গেছি। এখন বসবো, অর্ডার করি। হাত ধুয়ে আছে, বাবা গেছে। কি আছে দেখা যাক। লীলামণি 3 পিস থালি দিয়ে দিয়েছি, ভালোই রেস্টুরেন্টটা। অর্ডার করে দিলাম 3 পিস থালি, একটা জল নেব। আজকে মাছ ভাত খাই, অনেকদিন চিকেন খাচ্ছি, আজকে একদম প্লেন খাবো। খাবারটা আসছে, আমি একটু বাইরে লনটায় চলে এলাম। মানে এখানে সব জায়গায় মানে খুব দৃশ্য ভালো, তবে একটা জিনিস এখানে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ওপরে ফ্যান চলছে। এতক্ষণ যেখানে যেখানে ছিলাম কোনো ফ্যানের সিস্টেমই নেই, কারণ ফ্যান ওদের লাগেই না, কিন্তু এইখান থেকে দেখলাম ফ্যান স্টার্ট হয়ে গেছে। আর আমার কাজ হচ্ছে ঘোরা, ওদিকে যতক্ষণ সময় লাগে সেই সময়টাতে ভাবলাম একটু দেখি এদিকটা, খুব সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, তারও দেখাই, মানে আমার ঠিক উল্টো দিকে পাহাড়ের বুকে। কিন্তু এটা হোটেল কাম রেস্টুরেন্টই মনে হচ্ছে, জানি না, দেখি। ওইটা হচ্ছে লীলামণি ফ্যামিলি রেস্টুরেন্ট, না হোটেল নয়, হোটেলটা তৈরি হচ্ছে মনে হচ্ছে, এখনো চালু হয়নি, বুঝতে পারলে? ওই জন্য লনটা রয়েছে এখানটা, আর ওইদিকে আমাদের গাড়ি।
আর এখান থেকে ঢুকে যাচ্ছি। চলো যাওয়া যাক, খাই গিয়ে। আশিস আর বলবে কোথায় গেল, খুঁজতে লেগে যাবে। এখানে ওরা ওয়েট করছে। না না, ওই যে পাহাড়, হ্যাঁ সমতল বলতে পারো, তার কারণ এই যে ফ্যান। তিস্তা ব্রিজ ক্রস করে প্রায় 30-35 কিলোমিটার চলে এসেছি, প্রায় সমতলের কাছাকাছি চলে এসেছি। কোম্পানি ब्लू वाला जो इसका नाम है वेली, बेली जैसे कंपनी का नाम, मिनरल वाटर का नाम। और ठीक कौन सी है? Bengali और स्मार्ट वाटर। ओके किल्ली, ঠিক আছে, এক দিয়ে দিচ্ছি। एक किल्ली। কিনলে আমাদের থালি চলে এসছে, দেখি কি কি দিয়েছে। চলো, থালিতে রয়েছে এটা ভেন্ডি ফ্রাই, বেগুন ফ্রাই মানে বেগুনের একটা চচ্চড়ি, পটেটো ফ্রাই, ডাল। এখনো মাছটা আসেনি, সোনার ভেন্ডি আছে, ফ্রি শেষ হয়ে গেছে। টনটাতে চলে এসেছি আমরা। এখন আমরা গাড়িতে উঠবো। খাওয়ার পরে 1 মিনিট একটু পায়চারি করে নিলাম, মুখে মুখ শুদ্ধি। চলো এবার ওঠা যাক, না হলে দেরি হয়ে যাবে। চল বাবা। I know you told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, 'cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. আমাদের আর 1 ঘন্টার পথ বাকি। রাস্তা থেকে পাহাড় দেখতে দেখতে, নদী দেখতে দেখতে, খাদ দেখতে দেখতে, চড়াই উতরাই দেখতে দেখতে আমরা প্রায় পৌঁছেই গেছি। বাই বাই পাহাড়। পাহাড়কে টাটা জানিয়ে দিলাম। প্লেনে আমরা নেমে গেছি, আবার গরম শুরু হয়ে যাবে। একদম নিচে। এখন শিলিগুড়িতে ঢুকে যাচ্ছি আমরা। আমরা একটা ফরেস্ট পার করে এলাম, মানে সাফারিও করা যায়। তো আমরা অবশেষে পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি। অনেক দিন বাইরে থাকার পর বাড়ি ফিরতে বেশ ভালোই লাগে, খারাপ লাগছে না, আনন্দ হচ্ছে। কারণ বাড়িটাকে মিস করছি, কখন যাব। ব্যাস, এরপরে একটুখানি খাবার নিতে হবে। আমরা যাবো একটা রেস্টুরেন্টে, সেখান থেকে রাতের ডিনারটা কালেক্ট করবো, করে আমরা ট্রেন কোথায় আছে চলে যাবো। চলো, গরমের দেশে মোটামুটি চলে এসেছি। যাও একটু ফর্সা হয়েছিলাম, তাও এবার কালো হয়ে যাবে। ট্রেনে উঠে গেছি। ট্রেনটা ছিল হচ্ছে আমার 3 নাম্বার প্ল্যাটফর্মে। আমাদের সিট ছিল S3, 1, 2, 4, দুটো লোয়ার বার্থ আর একটা মিডল বার্থ। আমরা সিট পেয়ে গেছি, বসে পড়েছি যে যার জায়গায়। ট্রেন ছেড়ে দিয়েছে, তারপর ভাবলাম তোমার সাথে একটু কথা বলি। আর এতক্ষণ একটু টেনশনের মধ্যে ছিলাম, কারণ কখন ট্রেন পাবো, উঠবো, ছাড়বে, কত নাম্বারে আসবে, এই নিয়ে একটু টেনশন ছিল বলে আর কথাবার্তা বলিনি। তো এখন একদম শান্তি মতো বসে কথাটা স্টার্ট করলাম। এটা ছেড়ে দিয়েছে নিউ জলপাইগুড়ি। চলো, আর ডিনার তো নিয়ে এসেছি সাথে করে। কি এনেছিস? এই চিলি চিকেন আর ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস আর চিকেন কষা। ও, আর আশিস বাবুর জন্য রুটি। 9:30 বাজলে খেয়ে নেবো, খেয়ে যে যার সিটে বডি ফেলবো, পৌঁছে যাবো শিয়ালদা। আর শিয়ালদা থেকে কিভাবে যাব কোনো ব্যাপার নেই, কোনো টেনশন নেই। শিয়ালদা থেকে একদম ট্রেনে চলে যাবো, ট্রেনেই সহজ হবে আমাদের জন্য। ট্রেনে গিয়ে একদম সত্যি নেমে যাবো, তারপর ওখান থেকে যা পাই নিয়ে কোনো রকমের বাড়ি চলে যাবো। ব্যাস, অনেকদিন ধরে বাড়ির মুখ দেখি না, মনটা আর ভালো লাগছে না। কখন যাবো এরকম মনে হচ্ছে। ব্যাস, আমাদের যাত্রা শুরু হচ্ছে বাড়ির দিকে। আর এমনিতে আমাদের নর্মাল যে বেড়ানোর যাত্রা, সেটা শেষের দিকে। এটা হঠাৎ স্লো হয়ে গেছে, দেখো কি লেখা। এটা লচকা স্টেশন নাকি এগুলো? কি ভালো না সিনটা।
সন্ধে হয়ে গেছে, সন্ধে 6:55। একটা স্টেশনের মুখ দেখলাম, নামটা দূর থেকে বুঝতে পারছি না, তো চেষ্টা করছি। আচ্ছা, আলুয়াবাড়ি স্টেশন ঈশানগঞ্জে রয়েছে, এদিকে প্ল্যাটফর্ম পড়েনি। ডালখোলা, এই স্টেশনটার নাম হচ্ছে খুড়িয়াল। এইখানে দাঁড়িয়েছে কটা বাজে এখন? এখানে দাঁড়িয়েছে 8:40-এ, এই ছেড়ে দিল। হরিশ্চন্দ্রপুর। কি আর করবো, সিরিজ দেখতে দেখতে যাচ্ছি, অনেকটা টাইম তো। আমাদের খাবারের অবস্থা দেখো, তেল সব একেবারে পড়ে একাকার, মানে পড়েনি, এরকম অবস্থা। মালদা স্টেশন। শুয়ে পড়েছি অনেকক্ষণ, এখন বাজে 3:30। ভাবলাম তোমাদের কিছু জানাই, এখন বর্ধমান পৌঁছে গেছে, অনেকে নামছে, আমাদের বোধহয় 2.5 ঘন্টা লাগবে শিয়ালদা পৌঁছাতে। গুড মর্নিং, ঢুকে গেছি আমরা দমদম স্টেশনে, আর একটু সময়ের মধ্যেই নামবো। 5:12 পৌঁছে গেছি শিয়ালদা। ট্রেনটা আসলো, আমরা নেমে গেছি, এখন যাবো আবার সোদপুরে যেতে হবে, বুঝতেই পারছো। আর ট্রেনে তো এক ফোঁটা ঘুম হয় না আমার, এত ঘুমুনি আর ঝাঁকুনি, ওই শুয়ে শুয়ে কেটে গেল। তো চলো, পৌনে 6টা বাজে, শান্তিপুর লোকালে উঠে যাচ্ছি, টিকিট কাটা হয়ে গেছে। ওই যে আশিস আর অর্ঘ্য সামনে, ট্রেন পেয়ে গেছে, এবার উঠে যাব বাড়ির দিকে। তবে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণে যেন সবাইকে টাটা, সবাই ভীষণ ভালো থেকো, আনন্দ থেকো, ভালোবাসায় থেকো, হাসি মজায় থেকো, আনন্দ ছেড়ে থাকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বাই বাই, টেক কেয়ার, লাভ ইউ অল। এ দেখো ট্রেন বেশ ফাঁকাই আছে, আমরা একটু এগিয়ে যাচ্ছি, যেহেতু সামনে নামবো। তো দেখা হচ্ছে পরের ব্লগে।